সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি শব্দ করে ঘুমাচ্ছিলাম। আমরা চারদিকে আমাদের ঘরে বন্ধুবান্ধব বা আশপাশে অনেকেই দেখতে পাই ঘুমের সময় বিকট শব্দ করতে থাকে। আমরা মাঝে মাঝে এমন দেখতে পাই, আমরা যখন রাতের বেলা বাসে, ট্রেনে অথবা এই ধরনের কোনো যানবাহনে চড়ি, অনেকেই আমরা দেখতে পাই পাশের সিটে উচ্চ শব্দে বা শব্দ করে ঘুমাচ্ছে। এই যে উচ্চ স্বরে শব্দ করা, এই ঘটনাটাকে আমরা নাক ডাকা বলি। এখানে একটা কথা মজার বিষয় উল্লেখ করতে চাই আপনাদের কাছে। আমরা বেসিক্যালি যে শব্দটা করি, এই শব্দটা বেসিক্যালি গলায় হয়, কিন্তু তারপরেও এই শব্দটা নাক ডাকা নামে সমাজে পরিচিত। এটার ইংরেজি একটা শব্দ বা মেডিকেল টার্ম রয়েছে, যেটাকে আমরা স্নোরিং বলি। এই ধরনের অতিরিক্ত শব্দ হওয়া ঘুমের সময় অথবা ঘুমের শুরুতেই অতিরিক্ত শব্দ করা বা শব্দ হওয়া, যাকে আমরা নাক ডাকা বা স্নোরিং বলি, এই বিষয়টা আসলে স্বাভাবিক কি না, বা কেউ নাক ডাকলে সে কি অসুস্থ নাকি স্বাভাবিক, এই বিষয়টা আগে আমাদের পরিষ্কার করা প্রয়োজন। দর্শক, অনেকেই মনে করে যে একটু হেলদি হলে নাক ডাকবে, এটা মনে হয় স্বাভাবিক। না দর্শক, নাক ডাকা একটা রোগ। কেউ কেউ বিকট শব্দে, কেউ কেউ অল্প অল্প নাক ডাকতে পারে। তবে আমাদের কাছে প্রায়ই বিভিন্নজন প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন, সব ধরনের নাক ডাকা কি অসুস্থতা? হ্যাঁ, আমরা যখন প্রচুর পরিশ্রম করি বা অনেক বেশি ক্লান্ত হই, তবে মাঝে মাঝে কেউ কেউ সপ্তাহে, মাসে বা বৎসরে 2-1 দিন নাক ডাকতে পারে। এই ধরনের নাক ডাকা অস্বাভাবিক নয়, সেটা অতিরিক্ত ক্লান্তির জন্য যখন আমরা প্রশান্তির ঘুম ঘুমাই তখন নাক ডাকি। তাছাড়া বাকি যারা ঘুমালেই নাক ডাকতে শুরু করেন, তাদের এই স্নোরিং বা নাক ডাকে একটা অসুস্থতা। এবার আমরা চলে আসি কেন নাক ডাকে। এখানে একটা বিশেষভাবে উল্লেখ করতে চাই, যত নাক ডাকার রোগী রয়েছে বা আছে বা আপনারা দেখতে পাবেন, তাদের মধ্যে বেশিরভাগ নাক ডাকা মানুষের ঘাড় ছোট, ঘাড়টা একদম ছোট থাকে, তাছাড়া মোটা থাকে। এই দুইটা ক্যাটাগরি বেশিরভাগ ক্ষেত্রে আমরা পেয়ে থাকি, ঘাড় ছোট এবং মোটা সোটা। তাছাড়া যদি কারো নাকের হাড় বাঁকা, অতিরিক্ত বারবার থুতু ফেলার অভ্যাস, টনসিল অনেক বড় হওয়া বা গলার মধ্যে কোনো ধরনের টিউমার, ক্যান্সার বা এই ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে নাক ডাকার সম্ভাবনা থাকে বা নাক ডাকে। তাছাড়া অনেকেই আমাদের কাছে বলে থাকেন, ওনার বাচ্চা যখন ঘুমায়, ঘুমের মধ্যে গড় গড় শব্দ করে এবং সে ঘুমালেই মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে, গলার মধ্যে একটা টনসিলের পাশে একটা অঙ্গ থাকে, যেটাকে আমরা অ্যাডিনয়েড বলি। সেটা 15 বছরের কম বয়সের বাচ্চাদের থাকে, এর বেশি বয়স হলে আর থাকে না। সেক্ষেত্রে বাচ্চাদের নাক ডাকার কারণ থাকে অ্যাডিনয়েড। তাছাড়া টনসিল বড় হওয়া বা ঘাড়ে কোনো ধরনের টিউমার বা ঘাড় বাঁকা হওয়া জন্মগতভাবে, এই ধরনের কিছু কারণেও বাচ্চাদের নাক ডাকার সমস্যা হতে পারে। দর্শক, নাক ডাকার ক্ষেত্রে এখন আলোচনায় চলে আসে কী কী ক্ষতি হয়। একটা মানুষ নাক ডাকছে, প্রচণ্ড নাক ডাকা, বছরের পর বছর, মাসের পর মাস, কিন্তু সে চিকিৎসা করছে না। এটা কি ঠিক? মানে নাক ডাকার কি চিকিৎসা প্রয়োজন নাকি না করলেও চলবে? এই বিষয়টা খুব জরুরি আপনাদের জানিয়ে রাখা। যদি কেউ লম্বা সময় নাক ডাকতে থাকে এবং সে চিকিৎসা না করে, তার যে যে সমস্যাগুলো হবে, উনি যখন কোনো কোথাও যাবেন, ধরেন কোনো একটা অফিসে গেছেন, কারোর জন্য অপেক্ষা করছেন, উনি বসাতেই ঘুমায় পড়বেন, একদম 5-7 মিনিটের মধ্যে উনি ঘুমায় পড়বেন। উনি যতই ঘুমান, কখনই ওনার ঘুমের মধ্যে তৃপ্তি আসবে না। ওনার কাছে মনে হবে ওনার সবসময় ঘুমের একটা ঘাটতি থাকে। আস্তে আস্তে করে স্মৃতিশক্তি কমে যাবে ধীরে ধীরে, উনি কোনো কিছু মনে রাখতে পারবে না। ধীরে ধীরে উনি কানে কম শুনতে শুরু করবে, শারীরিক শক্তি কমে যাবে, এমনকি দৈহিক মিলনের শক্তিও কমে যায় এবং মাঝে মাঝে ইনফার্টিলিটি বা বান্ধত্বের সমস্যাও দেখা দিতে পারে। তাছাড়া আরেকটা বিষয় সবাইকে স্মরণ করে রাখতে চাই, বেশিরভাগ ক্ষেত্রে নাক ডাকার সমস্যা হয় পুরুষদের। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা একটু খাটো এবং মোটা হওয়ার ক্ষেত্রেই বা হলেই নাক ডাকার সমস্যা হয়। তবে আমরা মহিলাদের ক্ষেত্রে দেখেছি, অনেক মোটা হওয়ার পরেও অনেক মহিলারা নাক ডাকেন না, তবে একদমই যে নাই আমরা সেটা বলছি না। সেক্ষেত্রে নাক ডাকা যদি দীর্ঘ সময় হতে থাকে, তার ফলশ্রুতিতে একটা সময় হার্ট বড় হয়ে যাওয়া এবং হার্ট ফেলুর হওয়ার মতো জটিল সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য অবশ্যই নাক ডাকাকে আমরা লম্বা সময় রেখে দিব না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিব। তবে নিশ্চয়ই আপনাদের যারা এই ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের হয়তো প্রশ্ন তৈরি হয়ে গিয়েছে
যে নাক ডাকার চিকিৎসা কী। হ্যাঁ দর্শক, নাক ডাকার চিকিৎসার দুইটা প্ল্যান বা দুই ধরনের পদ্ধতির কথা আমরা বলে থাকি। একটা হচ্ছে মেডিসিন বা ওষুধের মাধ্যমে, আর একটা হচ্ছে সার্জারির মাধ্যমে। এই দুইটা বিষয়ে আলোচনা করার শুরুতেই আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা নাক ডাকেন তাদের ক্ষেত্রে নাক ডাকা পুরোপুরি নির্মূল হওয়ার জন্য সবচেয়ে ভালো এবং ডেফিনেটলি পরিষ্কার চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন করার ফলে নাক ডাকা পুরোপুরি নির্মূল হয়ে যায়। তবে যারা অপারেশন করতে চান না তাদের ক্ষেত্রে আমরা বলি, আপনারা ওজন কমান, উঁচা বালিশে বা উঁচু বালি 2-3টা বালিশ দিয়ে না ঘুমানোর চেষ্টা করুন, বা অতিরিক্ত ক্লান্তি পেলে আপনারা একটু বিকালে ঘুমানোর চেষ্টা করুন। এবং যদি নাকের কোনো সমস্যা থাকে, নাকের মাংস বড় হয়, হাড় বাঁকা হয় বা এই ধরনের সমস্যায় আপনারা দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং নাক ডাকা নিয়ে কেউই ঘরে বসে থাকবেন না। অনেকেরই প্রশ্ন হতে পারে যে নাক ডাকা হলে কোন ধরনের বা কিসের চিকিৎসকের কাছে পরামর্শ দেব। দর্শক, নাক ডাকার চিকিৎসা মেডিসিনের চিকিৎসকরাও করে থাকেন, তাছাড়া নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ এর চিকিৎসা করে থাকেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা প্রয়োজন আমাদের ফোন নম্বর অথবা আমাদের কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে যাওয়ার আগে আপনাদের দুটো টিপস বলে যাচ্ছি। সবাই কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা রেগুলার ঘুমানোর চেষ্টা করুন। 2 নম্বর, প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। তাহলেই আপনি ডাক্তারের কাছে কম যেতে হবে এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।